এটা 273 লিটার মাত্র 26800 টাকা। আচ্ছা ওকে, মানে একদম বিগ সাইজের, সবই আছে একদম কিন্তু আসলে ব্র্যান্ড নিউ। আপনারা এই যে এগুলোতে হাত দিলেই বুঝতে পারবেন। এটা হচ্ছে 23600 টাকা উইথ 8 ইয়ার্স কম্প্রেসর ওয়ারেন্টি সহ। আচ্ছা আচ্ছা, এর পাশে আরো সিঙ্গারের আছে 25800 টাকা, এখানে সিঙ্গার আছে 24800 টাকা। এটার প্রাইস কেমন রাখবেন? এটা প্রাইস 22800 টাকা ডেলিভারি। এটা কেমন, কত লিটারের হবে? এটা হচ্ছে 210 লিটার ব্যবহার করতে পারবেন। অরিজিনাল প্রোডাক্ট কিনা যাচাই করুন, যাচাই করুন, মানে আপনি চাইলে এখান থেকে মোবাইলে টেক্সট করে আপনি যাচাই করতে পারবেন, যাচাই করে নিতে পারবেন। আমরা কুরিয়ারের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দিতে পারি। আমাদের ঢাকার ভিতরে যারা নেবেন তাদেরকে বিভিন্ন পরিবহন, আমাদের পার্সোনাল ভ্যান কিংবা পিকআপের মাধ্যমে আমরা পাঠাবো। আচ্ছা আচ্ছা, ব্ল্যাক কালারটা কিন্তু দেখতে খুব সুন্দর, খুব স্মার্ট আর কি, একদম গ্লাস ডোরের মতো আর কি। এটা কি গ্লাস ডোরি? গ্লাস ডোরি। হ্যাঁ, এটা কত বড় ফ্রিজ, মানে গোলাপের আমি এত বড় একটা হায়ার একটা ফ্রিজ আমি আপনাকে দিচ্ছি অনেক বড়, এত বড় একটা ফ্রিজ 29000 টাকা। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপনাদের দোয়াই আমি মিঠু অনেক বেশি ভালো আছি। আজকে আমরা চলে এসেছি ঢাকার শ্যামলীতে। আমরা আছি 1/1 রিং রোড আদাবরে আরএস এন্টারপ্রাইজে। আর আমাদের সাথে আছেন এই মুহূর্তে রিফাত হাসান ভাই। কেমন আছেন? জি ভালো আছি, আপনি ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আমি যতটুকু শুনলাম আপনাদের আরএস এন্টারপ্রাইজ থেকে আপনারা মূলত স্টক লটের যে ফ্রিজগুলো আছে এবং সাথে যে ব্র্যান্ড নিউ ফ্রিজগুলো আছে, এই ফ্রিজগুলোর উপর মূলত একটা মেগা ডিসকাউন্ট দিচ্ছেন। হ্যাঁ, মেগা ডিসকাউন্ট আপ টু 55% পর্যন্ত আমরা ডিসকাউন্ট দিয়ে থাকি। 55% পর্যন্ত ডিসকাউন্ট দিচ্ছেন এবং হচ্ছে অথরাইজ ওয়ারেন্টি গ্যারান্টি সহ। ওয়ারেন্টি গ্যারান্টি সহ? হ্যাঁ অবশ্যই থাকবে, এবং 7 দিনের রিপ্লেসমেন্টও থাকবে। 7 দিনের রিপ্লেসমেন্টও থাকবে। তারপরে যদি নষ্ট হয়ে যায় আমি আপনি 7 দিনের ভিতরে চেঞ্জ করে দিব, অথবা আমি আপনাকে টাকা ফেরত দিয়ে দিব। আচ্ছা, আর ফ্রি হোম ডেলিভারি? ফ্রি হোম ডেলিভারি সারা বাংলাদেশের সব জায়গাতেই আছে। আচ্ছা, মোটামুটি আপনার কাছে কয়টা ব্র্যান্ডের রেফ্রিজারেটর আছে? আমাদের কাছে সিঙ্গার, কনকা, হাইকো, র‍্যাঙ্কস, গ্রি, বেকো, এক্সট্রা বিভিন্ন ব্র্যান্ডের রেফ্রিজারেটরগুলো পাওয়া যাচ্ছে। আচ্ছা, আর সর্বনিম্ন ভাই স্টার্টিং প্রাইসটা আমাদের বর্তমান বাজার রেটে 17800 টাকা থেকে শুরু করে আমাদের 50-60 টাকার ভিতরে ফ্রিজ আছে। ওকে, আর সামনে কিন্তু আমাদের কিছু ডিপ ফ্রিজও আছে। আমরা ফ্রিজগুলো দেখবো আজকে আমাদের রিফাত হাসান ভাইয়ের কাছ থেকে। আর এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে আপনার যেটা করতে হবে, অবশ্যই আপনাকে মিঠু ব্লগ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং পাঁচটা বেল আইকনটি প্রেস করে রাখতে হবে। ফিরছি ইন্ট্রোর পরে। গাইস, আমরা আছি আরএস এন্টারপ্রাইজে, আর আমাদের সাথে আছেন বরাবরের মতো রিফাত ভাই। রিফাত ভাই, শুরুতে আপনাদের শোরুমে আসার জন্য লোকেশনটা বলে দিবেন। আমাদের লোকেশনটা হচ্ছে রিং রোড শাম্পা মার্কেট 1/1 শ্যামলী থেকে আদাবর থানার আগে শাম্পা মার্কেটে নেমে যে কাউকে জিজ্ঞাসা করলে এখানে ফ্রিজ বিক্রি করে কোথায় আমাদের দেখাই দিও আমাদের। ঠিক আছে, ওকে, আমরা একদম রিজনেবল প্রাইস থেকে শুরু করতে পারি। আসেন, আমাদের কাছে তো বিভিন্ন ব্র্যান্ডের ফ্রিজ আছে। আমাদের স্টক লটে সবচেয়ে কম দামে যে ফ্রিজটা আমি এটা আজকে আপনাকে দেখাবো। ওকে, আমাদের এখানে ইলেকট্রা ব্র্যান্ডের একটা ফ্রিজ আছে। আচ্ছা, আপনার 10.5 সেফটি, আপনার হচ্ছে ওল্ড স্টক, এর জন্য দামটা কম, একটু ডেন্স স্পট আছে, এই হালকা ডেন্স স্পট। 17800 টাকা। ওকে, 8 ইয়ার্স কম্প্রেসর ওয়ারেন্টি সহ আপনি এটা পাবেন। এটা 17800 টাকা। 800 টাকা সবচেয়ে রিজনেবল প্রাইস। এটা কত লিটারের হতে পারে? এটা হচ্ছে আপনার লিটারে 179 লিটার আসবে। আচ্ছা, প্রায় 10 সেফটির মতো। হ্যাঁ, 10.5 সেফটি। 10.5 আপনার পাশে আরেকটা আছে ইলেকট্রা। আচ্ছা, এটা হচ্ছে আপনার 10.5 সেফটি, আপনার 18800 টাকা। 8 ইয়ার্স কম্প্রেসর ওয়ারেন্টি। দেখেন কতটা ফ্রেশ। ওকে, একদমই ফ্রেশ কন্ডিশনে। হ্যাঁ, ইনটেক আছে কিন্তু হালকা স্পট ডেন্ট আছে। আচ্ছা, এর জন্য মূলত দাম কম। এর পাশে আরো একটা আছে আপনার 12.5 সেফটি। এটা ইলেকট্রা? হ্যাঁ, ইলেকট্রা। আচ্ছা, আমাদের এইবার ইলেকট্রা লট আসছে, এইজন্য আমরা আপনাকে ইলেকট্রা দেখাবো। এগুলো স্টক লটে কিনেন? স্টক লটে। এই দেখেন হলুদ হয়ে গেছে। রাইট, কিন্তু ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন আপনি। 8 ইয়ার্স কম্প্রেসর, 3 মান্থ পার্টস, 3 মান্থ ফিউম সার্ভিস এবং ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে, পাওয়া যাবে। হ্যাঁ, সাথে আমাদের এখানে সিঙ্গারের আছে। দেখেন এটাও কিন্তু সিঙ্গার, এটাও সিঙ্গার, কিন্তু দুই কালারের। গ্লাসটা ভেঙে গেছে। আচ্ছা আচ্ছা, আমরা গ্লাসটা রিপ্লেস করছি, এর জন্য দামটা কম। এটা 273 লিটার মাত্র 26800 টাকা। আচ্ছা, ওকে, মানে একদম বিগ সাইজের, আর সবই আছে একদম কিন্তু আসলে ব্র্যান্ড নিউ। আপনারা এই যে এগুলোতে হাত দিলেই বুঝতে পারবেন একদমই ব্র্যান্ড নিউ। ওকে, এর পাশে আছে আপনার 212 লিটারের। আচ্ছা, আপনার ফ্রিজ। এটা সিঙ্গারের? এটাও সিঙ্গারের। এই দেখেন এখানে ফেটে গেছে। আচ্ছা আচ্ছা, মানে এটার জন্যই মূলত এটা স্টক লট এবং মেগা অফার 55% ডিসকাউন্ট স্পেশালি। মানে কোনো একটা ছোটখাটো ডেন্ট স্পট, গুতা লাগানো, ঘষা লাগানো থাকে। আমাদের এটা হচ্ছে গ্রি ব্র্যান্ড।
আচ্ছা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড গ্রি। আচ্ছা আপনি দেখেন এসি খুবই জনপ্রিয় গ্রি এসি, 8 ইয়ার্স কম্প্রেসর ওয়ারেন্টি সহ আপনি আমাদের কাছে এটা পেয়ে যাবেন। এটা হচ্ছে নরমাল পার্ট, বিশাল বড় হিউজ নরমাল পার্ট। আচ্ছা ওকে। আর এটা হচ্ছে আপনার ডিপের পার্ট। আচ্ছা ডিপে মূলত এখানে ডয়ার ছিল, ডয়ারগুলো মিসিং। আচ্ছা ডয়ারগুলো মিসিং, এর জন্য আমাদের কাছে এটা চলে আসছে। এটার প্রাইস কত রাখবেন গ্রিটার? এটা হচ্ছে 23600 টাকা উইথ 8 ইয়ার্স কম্প্রেসর ওয়ারেন্টি সহ। আচ্ছা আচ্ছা। এর পাশে আরো সিঙ্গারের আছে 25800 টাকা, এখানে সিঙ্গার আছে 24800 টাকা। দেখেন এইখানে এই ফ্রিস্টার সিঙ্গার প্রো, আচ্ছা আপনার মূলত এই নিচেটা ফেটে গেছে, এটা হচ্ছে প্লাস্টিকটা ফাটা, মানে এই ফাটাটার জন্য এটার প্রাইসটা এত রিজনেবল। হ্যাঁ রিজনেবল, আপনি যাবতীয় কাগজপত্র থেকে শুরু করে সবকিছুই দেওয়া আছে, আমি আপনাকে সবকিছু দিয়ে দিব। আচ্ছা এটার প্রাইস কেমন আসবে সিঙ্গার? 24800 টাকা। 24800 টাকা, মার্কেট 41000 টাকা দাম আছে। মানে এগুলো সবই আপনার হচ্ছে স্টক লট। স্টক লট। আচ্ছা ভাই ওয়ারেন্টির ব্যাপারটা যদি আরেকটু ক্লিয়ার ওয়ারেন্টি করে দিতেন। ব্যাপারটা হচ্ছে স্টক লট ফ্রিজের ক্ষেত্রে 8 ইয়ার্স কম্প্রেসর ওয়ারেন্টি, 3 মান্থ ফ্রি হোম সার্ভিস, মানে 8 বছরের হচ্ছে কম্প্রেসর গ্যারান্টি থাকবে, গ্যারান্টি ফুল গ্যারান্টি, রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আর 7 দিনের হচ্ছে 7 রিপ্লেসমেন্ট, দিনের প্রোডাক্ট রিপ্লেসমেন্ট। 7 দিনের ভিতরে আপনি প্রোডাক্ট নেওয়ার পরে যদি প্রোডাক্ট ফল্ট হয়, আচ্ছা আপনি চেঞ্জ করে আরেকটা নিতে পারবেন, অথবা চাইলে টাকা ফেরত নিতে পারেন। ওকে। আপনার পাশে দেখেন আরো গ্রি ফ্রিজ আছে, আচ্ছা ব্লু কালার, রেড কালার। ওকে। আপনি দেখেন এগুলো হচ্ছে একটা করে ডয়ার মিসিং। আচ্ছা একটা করে ডয়ার মিসিং। হ্যাঁ এই ডয়ারটা আসে নাই, ম্যানুফ্যাকচারিং এ প্যাকেজিং এ আসে নাই, এইজন্য আমাদের কাছে চলে আসছে। আচ্ছা এটার প্রাইস কেমন রাখবেন? এটা প্রাইস 22800 টাকা ডেলিভারি। এটা কেমন, কত লিটার হবে? এটা হচ্ছে 210 লিটার ব্যবহার করতে পারবেন। মার্কেটে এখন 39000 টাকা রেট আছে। ওকে। আপনার পাশে এখানে আরো একটা গ্রি বড় আছে। আচ্ছা গ্রি দেখেন এটা মাত্র গ্রি ব্র্যান্ড, ওকে ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, 8 ইয়ার্স কম্প্রেসর ওয়ারেন্টি সহ 26800 টাকা। দেখেন কতটা ইনটেক, একদম ওকে, অনেক বড় একটা ফ্রিজ। এটা লিটার কত হবে? এটা হচ্ছে 278 লিটার। আচ্ছা আচ্ছা ওকে। এটা দুইটা ডয়ার আসে না। আচ্ছা দুইটা ডয়ার নাই, যার কারণে এটার প্রাইসটা এরকম রিজনেবল। এটা হচ্ছে 48000 টাকার ফ্রিজ আপনি পেয়ে যাচ্ছেন 26800, মানে অনেক ডিসকাউন্ট প্রাইস। সবার কিন্তু এবিলিটি বা এফোর্ড করার মতো সামর্থ্য থাকে না। ওয়ারেন্টি গ্যারান্টি সহ আপনি একটা ভালো একটা বড় একটা ফ্রিজ পেয়ে গেলেন। রাইট রাইট। আমরা এমন তো না যে ওয়ারেন্টি দিচ্ছি না, শিওর। আপনি এই সাইড দিয়ে ওরিয়ন দেখতে পারেন, ওরিয়ন হোম অ্যাপ্লায়েন্সের। এটা কি স্টক 12 ইয়ার্স না, এটা ফুল ইনটেক। এখন চলে আসবে আমরা ইনটেক প্রোডাক্ট আমরা আচ্ছা একদম ইনটেক। আচ্ছা ওরিয়নের। ওকে। তো কালারগুলো দেখেন, আমরা একটু ছোট থেকে দেখা শুরু করি। এটা কত লিটারের? এটা হচ্ছে 168 লিটার। আচ্ছা একদম ব্র্যান্ড নিউ দেখেন, একদম ব্র্যান্ড নিউ দেখেন। ওকে। এটা কিন্তু স্টক লট না, এগুলো হচ্ছে সব ব্র্যান্ড নিউ। কিন্তু আপনি ডিসকাউন্টে পাবেন। ডিসকাউন্টে পাবেন। এটা প্রাইস কত পড়বে? শোরুমে আপনার এটা থেকে আমাদের এখানে রেট হচ্ছে মাত্র 21300 টাকা। আচ্ছা 21300 টাকা। এটা হচ্ছে প্রত্যেকটা ব্র্যান্ডের প্রোডাক্ট আপনি আমাদের কাছে প্রত্যেকটা ইনটেক ফ্রিজের ক্ষেত্রে 8 থেকে 10000 15000 টাকা পর্যন্ত শোরুম থেকে কম পাবেন। শোরুম থেকে কম পাওয়া যাচ্ছে। আপনি এখন তো অনলাইনের যুগ, আপনি প্রাইস দেখে নেবেন, চেক করে নেবেন আসলে আমি কম দিচ্ছি কিনা। যদি কম দেই তাহলে অবশ্যই আমাদের কাছে এসে নেবেন। শিওর শিওর। ওকে। আপনি এখন এটা হচ্ছে 12 ইয়ার্স কম্প্রেসর গ্যারান্টি, মানে 12 বছরের গ্যারান্টি থাকবে, ফুল কম্প্রেসর গ্যারান্টি। আচ্ছা ভাই এখানে একটা প্রশ্ন, যেগুলো ব্র্যান্ড নিউ সেগুলো কি শোরুমে লাইক যেরকম ওয়ারেন্টি পলিসি থাকে? সেম ওয়ারেন্টি, সেম ওয়ারেন্টি পলিসি তো আপনারা দিচ্ছেন? সেম ওয়ারেন্টি কার্ড, এটা তো আমরা দিচ্ছি, এটা কোম্পানি দিচ্ছে। দেখেন ওয়ারেন্টি কার্ডটা আমরা যাবতীয় সবকিছু সহ। আচ্ছা ওকে, ফুললি ইনটেক। আচ্ছা এটার প্রাইস কেমন পড়বে? 178 লিটার, আপনার দাম পড়বে 23400 টাকা। 23000। অনেক প্রাইসগুলো রিজনেবল। আপনি এখানে দেখেন বিশাল বড় একটা ফ্রিজ, রাইট, অরিয়নের অনেক বড় একটা ফ্রিজ। ওকে দেখেন কত বড় একটা ফ্রিজ, মাত্র 30800 টাকা। 30800 টাকা। এটা কত লিটার হবে ভাই? এটা 270 লিটার। আচ্ছা 270 লিটার। সেফটি হিসাব করলে কেমন আছে? 18 সেফটি। 18 সেফটি। ওকে, অনেক বড় একটা ফ্রিজ। এবার আসেন র‍্যাঙ্কস প্রোডাক্ট, র‍্যাঙ্কস গ্রুপের। আচ্ছা র‍্যাঙ্কসের তোশিন। হ্যাঁ তোশিবার তোশিন আমরা যেটা আর কি চিনি। আচ্ছা আচ্ছা ওকে। এটা হচ্ছে আপনার নরমাল। এগুলো সবই একদম ব্র্যান্ড নিউ, একদম এই যে কার্টুনের এগুলো খোলা হয়নি এগুলো? না একদম ঠিক অবস্থায় আছে। আচ্ছা এটার প্রাইস কেমন আসবে? আমাদের এটা ডেলিভারি সহ 27400 টাকা। 27400 টাকা। আপনি শোরুমে যা দেখবেন 8-10000 টাকা কম না হলে আমাদের কাছ থেকে নেবেন না। রাইট রাইট। আপনি এখানে আরেকটা তোশিনের আছে, এটা হচ্ছে 16 সেফটি ফ্রিজ। আচ্ছা দেখেন কত বড় ফ্রিজ এবং বিশাল বড় ডিপ নরমাল। আমাদের আপনি যে বললেন ওয়ারেন্টি কাগজপত্র সব আছে, মানে ওয়ারেন্টি কাগজপত্র সবকিছুই রয়েছে। কাগজপত্র আমরা সব দিয়ে দেব, আমরা এটা খুলে দেখিনি। আচ্ছা আচ্ছা ওকে। সো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে তোশিনের 12 বছরের কম্প্রেসর, 12 বছরের গ্যারান্টি সহ। হ্যাঁ এটা হচ্ছে 18 সেফটি আরেকটা ফ্রিজ আছে। আচ্ছা আপনি এটাও বেশ বড়, দেখেন বিশাল বড় নরমাল, বিশাল বড় ওয়ারেন্টি কার্ড। ওয়ারেন্টি অরিজিনাল প্রোডাক্ট কিনা যাচাই করুন। মানে আপনি চাইলে এখান থেকে মোবাইলে টেক্সট করে আপনি যাচাই করে নিতে পারবেন এবং প্রাইসও যাচাই করে নেবেন আমাদের কাছে কম পাচ্ছেন কিনা। আচ্ছা ভাই আপনারা তো ফ্রি হোম ডেলিভারি দিচ্ছেন গোটা বাংলাদেশে? জি, আমরা কুরিয়ারের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দিতে পারি। আমাদের ঢাকার ভিতরে যারা নেবেন তাদেরকে বিভিন্ন
পরিবহন আমাদের পার্সোনাল ভ্যান কিংবা পিকআপের মাধ্যমে আমরা পাঠাবো। আচ্ছা আচ্ছা। এখানে কনকার একটা বিশাল বড় ফ্রিজ আছে, এখানে আছে ডিজিটাল ইনভার্টার ডিসপ্লে সিস্টেম সহ, এখানে টাচ করলে এই জায়গায় আপনার ডিজিটাল ডিসপ্লে সহ আর কি। আচ্ছা, ব্ল্যাক কালারের, এটা মাত্র ৩৯,৯০০ টাকা, মার্কেটে কিন্তু ৪৮,০০০ টাকা, ৪৮,৮৫০। সেক্ষেত্রে আপনার ১০,০০০ টাকার মতো সেভিংস হচ্ছে। 10 থেকে 11,০০০ 12,০০০ টাকা আপনি পাবেন। আচ্ছা, কনকার ইনভার্টারটা, ইনভার্টার ফুললি ইনভার্টার। আচ্ছা, এটার কেমন আসবে প্রাইস? মাত্র 39,৯০০। 39,০০০ টাকা। ওকে, এখানে পাশে এক্সট্রা এক্সট্রা আছে, এটাও দেখতে পারেন। আপনার সবকিছু আমি তো আগে বললাম আমাদের কিন্তু সব একদম ওয়ারেন্টি কার্ড সহ, আর এগুলো দেখেন একদম ব্র্যান্ড, মানে একদমই লুক লাইক, কি বলবো, ব্র্যান্ড নিউ। ওকে, লুক লাইক না, একদমই ব্র্যান্ড নিউ, একদম ব্র্যান্ড নিউ প্রোডাক্ট। ওকে, এটার প্রাইস কেমন আসবে? এটা আসবে ২৮,৮০০ টাকা। ২৮,৮০০ টাকা। আচ্ছা, কোনকার এখানে ডিজিটাল ডিসপ্লে সহ আরো একটা কালার, আরো একটা আছে কালার, এটা আপনারা দেখতে পারেন। এখানে এক্সট্রা আরো একটা কালার আছে। আচ্ছা, ওকে, তো এক্সট্রা হচ্ছে আরো একটা কালার আছে। এখানে ইউনিটেক আছে, সিঙ্গাপুরের প্রোডাক্ট। আচ্ছা, আপনি দেখতে পারেন ইউনিটেক। হ্যাঁ, এটা ডিপ নরমাল দেখেন, ওয়ারেন্টি কার্ডটার যাবতীয় সবকিছু দিয়ে এখানে কিন্তু সবকিছু আছে, একদম চাবি টাবি সব সহ। ওকে, এটার প্রাইস কেমন আসবে ভাই? এটা আবার ২৯,৮০০ টাকা। ২৯,৮০০ টাকা। মানে ভাইয়ের শোরুমটা এত বড়, এত রেফ্রিজারেটর আছে, আপনি এসে দেখলে পুরো অবাক হয়ে যাবেন। মানে লুকলাইজ কোন একটা ব্র্যান্ড শপ আছে, কোনো অংশে কম না, মানে বিশাল বড়। আপনি আমাদের সবচেয়ে মেগা অফার চলতেছে এক্সট্রার এই মডেলে মাত্র ২৫,৯০০ টাকায় আমি আপনাকে ফ্রিজ দিচ্ছি ডেলিভারি সহ। ২৫,৯০০ টাকা, 16 সেফটি ফ্রিজ, 16 সেফটি। আর কালারটা কিন্তু একদম জোস একটা কালার, জোস একটা কালার, রয়্যাল ব্লু, অনেক সুন্দর। দেখেন ওয়ারেন্টি কার্ড সবকিছু সহ। ওকে, ২৫,৯০০ টাকার মধ্যে এটা আপনারা ফ্রি হোম ডেলিভারি সহ পেয়ে যাচ্ছেন। এক সাইজ ছোটটা দিব হচ্ছে ২৪,৯০০ টাকা। মানে আমার কাছে কিন্তু প্রাইসগুলো খুবই রিজনেবল মনে হচ্ছে। এবং আপনি যদি লোকালি আমরা ওয়ালটনের সাথে তুলনা করি কিংবা আদার্স ব্র্যান্ডের সাথে আমি যে তুলনা করি, আমাদের বাংলাদেশি যে ব্র্যান্ডগুলো আছে, এই ব্র্যান্ডের শোরুম নিয়ে যে যাবেন, আমাদের এগুলো ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, আপনি দেখবেন আমাদের এই প্রোডাক্টগুলোর দাম কতটা কম, আমি কতটা কমে দিচ্ছি, কিন্তু শোরুমে কিন্তু কম না। শোরুমে কিন্তু অবশ্যই 30-35,000 40,000 টাকা, শোরুমের চেয়ে আপনারা 10 12 15,000 টাকা এরকম কমে দিচ্ছে ওনারা। ভাই, এটার কারণটা কি, কিভাবে দিচ্ছেন? আসলে মূলত আমরা হচ্ছে এটাকে বলা হয় আপনার ফ্যাক্টরি প্রাইসে নিচ্ছেন। আচ্ছা আচ্ছা, ফ্যাক্টরি প্রাইস, আমরা ফ্যাক্টরি প্রাইসে আপনাকে আমরা দিব। রাইট। ওকে ভাই, খুবই সীমিত লাভ করে আপনাদেরকে একদম ফ্যাক্টরি প্রাইসে দিচ্ছেন। এখানে কনকার আছে 240 মডেল, আচ্ছা 33,600 টাকা দিচ্ছি। আপনি অনলাইনে 240 মডেল ইনভার্টার সার্চ দিয়ে দেখবেন কত টাকা দাম। আচ্ছা আচ্ছা, এটা আমি নিজে বলবো না, আপনারা নিজেরা দেখে নেবেন আসলে কমে দিচ্ছি কিনা। রাইট। আচ্ছা, আপনারা এখানে দেখেন আপনার তোশিনের একটা আছে, এগুলো হচ্ছে আপনার ডয়ার সিস্টেম, রাইট। আর আমাদের একটা কালার দেখেন, কালারগুলো কিন্তু অনেক সুন্দর। এগুলো কিন্তু বর্তমানে চলছে আর কি ম্যাক্সিমাম এই ফ্রিজের উপরে, এবং খুবই এই প্রিন্টগুলো কিন্তু অনেক চলছে এখন। আচ্ছা, ওকে, এটার প্রাইস কেমন আসবে তোশিনের? এটাও হচ্ছে আপনার 30,800 টাকা। 30,800। এটা কত লিটার? 18। আপনার হচ্ছে এটা 232 মানে হচ্ছে আপনার ব্যবহার করতে পারবে। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আপনার 50-50। আচ্ছা, 50-50, অর্ধেক হচ্ছে ডিপ আর অর্ধেক হচ্ছে নরমাল। মানে এতগুলো মডেল আছে, আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী নিতে পারবেন। অনেকে দেখা যায় ডিপ বেশি লাগে, ছোট, আবার অনেকে হচ্ছে নরমাল ডয়ার সিস্টেম, সবই দিতে পারবে ভাই। এখানে আমাদের ইউনিটেকের আছে গোল্ডেন লিফ কালার, আমাদের এখানে ওরিয়নের আছে ভাই। ইউনিটেকের এই কালারগুলো কিন্তু জোস, মানে একদম আনকমন একটা কালার। সো দেখতে পাচ্ছেন খুব প্রিমিয়াম প্রোডাক্ট, খুব প্রিমিয়াম আর কি। ইউনিটেকের এগুলো কেমন পড়বে? এগুলো 29,800 টাকা, এটা কিন্তু শোরুমে 43,000 টাকা। 43,000 টাকার ফ্রিজ এখন আছে আপনারা দিচ্ছেন 29,800 টাকা উইথ অল ওয়ারেন্টি। দেখেন 10 একদম ওয়ারেন্টি সহ, 10 বছরের ওয়ারেন্টি কার্ড, 10 বছরের গ্যারান্টি সহ। আচ্ছা আচ্ছা, ওকে। আমরা কোনো আনঅথরাইজ প্রোডাক্ট রাখি না, আমাদের সব প্রোডাক্টই অথরাইজ প্রোডাক্ট, সব অথরাইজ প্রোডাক্ট। আমরা আনঅথরাইজ প্রোডাক্ট আমরা বিক্রি করি না। আচ্ছা, এই সাইডে আসতে পারেন, এখানে আরেকটা স্টক লটের প্রোডাক্ট আছে, আমরা আসলে দেখাই দিব আমাদের স্টক লটের প্রোডাক্ট কোনগুলো। স্টক লটও দেখতে পারবেন আপনারা, আবার ব্র্যান্ড নিউ দেখতে পারবেন, এবং স্টক লটে কোথায় ডেন্ট আছে আমরা সেটাও আমরা দেখাই দিব। এখানেও স্টক লট আছে। ওকে, এখানে তোশিনের ছোট ফ্রিজ আছে 25,800 টাকায়। আচ্ছা, 25,800 টাকায় দেখেন, এটা 10.5 সেফটি একটা ফ্রিজ, 188 লিটার ব্যবহার করতে পারবেন। ওকে, আপনার ওয়ারেন্টি গ্যারান্টি সহ। এখানে কনকার ফ্রিজ আছে, এখানে একটা প্রিমিয়াম প্রোডাক্ট দেখাই, এটাকে বলা হয় আপনার ভার্টিক্যাল ডিপ ফ্রিজ। ভার্টিক্যাল ডিপ ফ্রিজ কিন্তু এখন তেমন পাওয়া যায় না, এগুলো হচ্ছে ইউরোপিয়ান স্ট্যান্ডার্ডের ডিপ ফ্রিজ। দেখেন এত বড় ফ্রিজ, পুরোটাই ডিপ। এই যে দেখতে পাচ্ছেন পুরোটাই ডিপ।
ওকে এবং ডিজিটাল ইনভার্টার সিস্টেম সহ। আচ্ছা, ডিজিটাল ইনভার্টার সহ। হ্যাঁ, আপনাকে অ্যালার্ম দিবে, আপনার যদি কোনো প্রবলেম হয়। কালারটাও খুব সুন্দর, আর সাথে এটা কি ডেন্ট, এই দেখেন ডেন্ট। আচ্ছা, এই ডেন্টের জন্য এই ডেন্টের জন্য 37900 টাকা, মার্কেটে 67000। 67000 টাকার ফ্রিজ, এখন আপনারা 37900। এক সাইজ ছোটটা পাবেন। আচ্ছা, 25400 টাকা। 25400 টাকা। হ্যাঁ, 48000 টাকা। পুরোটাই হচ্ছে ডিপ। পুরোটাই ডিপ। আচ্ছা, ওকে। সো এখানেও পাশে কনকার আরো ফ্রিজ আছে। এখানে কনকার ফ্রিজ আছে, ডিজিটাল ফ্রিজ আছে। ভাই অনেকে ডাবল পার্টের রেফ্রিজারেটরগুলো নিতে চায়, এখন কিন্তু এটা দেখা যায় একটু ট্রেন্ডিং হয়ে গেছে যে একটু বড় ফ্রিজ নেবে ডাবল পার্টের। আচ্ছা, দেখি ডাবল পার্টের ক্ষেত্রে আমরা এই মুহূর্তে ইলেকট্রা দিচ্ছি দুইটা কালার, একটা হচ্ছে আপনার সিলভার কালার এবং আরেকটা হচ্ছে পিওর ব্ল্যাক কালার। পিওর ব্ল্যাক কালার, এটা হচ্ছে আমরা একটু খুলে দেখতে চাচ্ছি। আচ্ছা, এই দেখেন, ওয়াও, নাইস। মানে বিশাল বড় একটা ফ্রিজ, মানে এই যে দেখেন এই পাশে হচ্ছে সুন্দর সুন্দর র‍্যাক আছে, দুই পাশে র‍্যাক আছে, অনেক বড় বড় বোতল হোল্ডার, বোতল ভরে রাখা যাবে, আর ভিতরে তো বিশাল মানে গোটা গরু ভিতরে ঢুকে রাখা যাবে ভাই। এটা হচ্ছে নরমাল পার্ট। আচ্ছা, আর আমাদের ডয়ার পার্ট দেখেন, এটা হচ্ছে 4 ডোরের। আচ্ছা আচ্ছা, নিচে হচ্ছে ডিপ আর উপরে হচ্ছে নরমাল। ইন্ডিভিজুয়াল রাখতে পারবেন, মানে প্রত্যেকটা ডয়ার আলাদা আলাদা করে। আপনার হচ্ছে ফিশ আইটেম, আপনার যদি বিফ আইটেম সব আলাদা আলাদা করা যাবে, সব রাখতে পারবেন। ইভেন আপনার মিল্ক আইটেম আলাদা রাখবেন, কোনটার সাথে কোনটা গন্ধ কোনটা মিক্স হবে না। এবং এই সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই ডয়ার গুলো হচ্ছে এতটা হার্ড, আপনি দাঁড়াইতে পারবেন, খুবই মজবুত, মজবুত হবে। আর পরে এগুলো ওয়াশ করে নেওয়া যাবে, এগুলো ভাঙা যায় না, এগুলো খুবই হেভি করছে আচ্ছা কোম্পানি। ওকে ভাই, এটা হচ্ছে কত লিটার ভাই? আপনার এটা হচ্ছে 22 সেফটি। 22 সেফটি, মানে অনেক বড়, অনেক বড়। আর এখানে বড় বড় বোতল রাখার কিন্তু স্পেস আছে। সো আর মার্কেটে এটার দাম ছিল হচ্ছে আপনার 69000। আচ্ছা, আমাদের এখানে মাত্র 49800 টাকা। 49, অনেক একটা। এই প্রাইসে আপনাকে কেউই দিবে না। 8 ইয়ার্স কম্প্রেসর ওয়ারেন্টি সহ, 8 বছরের কম্প্রেসর ওয়ারেন্টি সহ। হ্যাঁ, পাশে এটা ব্ল্যাক কালার, একই জিনিস, ব্ল্যাক কালার, ইলেকট্রিক ব্ল্যাক কালারটা কিন্তু দেখতে খুব সুন্দর, খুব স্মার্ট আর কি, একদম গ্লাস ডোরের মতো আর কি। এটা কি গ্লাস ডোর? গ্লাস ডোরই এটা। হ্যাঁ, এটা গ্লাস ডোর, দুইটাই গ্লাস ডোর। আচ্ছা, ওকে। এখানে আমাদের হায়ারের কিছু প্রোডাক্ট আছে। আচ্ছা, হায়ার দেখতে পারেন, এটা হচ্ছে 245 লিটার। আপনার মার্কেটে আপনার দাম আছে প্রায় 8,000 টাকা। মানে আপনার কাছে 8-10টা ব্র্যান্ড আছে, মানে যে যেটা চাই। জি হ্যাঁ, আপনি এতগুলো ব্র্যান্ড কোথাও পাবেন না। আপনি যে কোনো একটা ব্র্যান্ডে ঢুকলে, একটা শপে ঢুকলে ওই ব্র্যান্ডেরই একাধিক প্রোডাক্ট। আমাদের এখানে এত ব্র্যান্ডের আসলে ফ্রিজ কোথাও আমাদের এখানে 40 থেকে 45টা আলাদা মডেল আছে। রাইট। যদি 10টা ব্র্যান্ড হয়, 10টা ব্র্যান্ডে 10টা করে মডেল। রাইট, আপনি এখানে দেখে শুনে বুঝে নিতে পারবেন কোনটা কেমন, ভালো লাগলো কি লাগলো না। এখানে হায়ারের আরো দুটো হায়ারের আছে 10 ইয়ার্স কম্প্রেসর। আচ্ছা, একদম রোজ ওয়েব। আপনি দেখেন এটা কত বড় ফ্রিজ, মানে গোলাপের আমি এত বড় একটা হায়ারের একটা ফ্রিজ আমি আপনাকে দিচ্ছি অনেক বড়, এত বড় একটা ফ্রিজ 29000 টাকা। হ্যাঁ, আমি আপনাকে ওয়ারেন্টি গ্যারান্টি সহ আমি দিব, খুবই রিজনেবল। পাশে মিনিস্টারও আছে। মিনিস্টার আমাদের কিছু কালেকশন ছিল, আগে এখনো আছে। আর ভাই আপনাদের কালেকশনগুলো তো চেঞ্জ হয় না? হ্যাঁ, প্রতিনিয়ত চেঞ্জ হয়। মানে এটা যে দেখছেন, এটা 7 দিন পরে নাও থাকতে পারে। হ্যাঁ, সেই ক্ষেত্রে অনেকে ব্লেম দেয়, ভাই আমি আসলাম, আমি তো দেখে আসছি 17000 টাকার ফ্রিজ, এটা কোথায়? আমি তো সেল হয়ে গেলে তো আমি আনতে পারবো না। রাইট, জাদুঘর না, যখন যেটা থাকবে ওটা আপনাকে নিতে হবে। আমি আপনাকে একটা বেসিক ধারণা দিলাম, তবে আপনি যদি আপনার বাজেট যদি 20-25 হাজার টাকার ভিতরে হয়, এটা বলতে পারবো আপনি একটা রিজনেবল প্রাইসে খুব ভালো একটা ফ্রিজ পাবেন, খুব ভালো একটা ফ্রিজ পাওয়া যাবে, যেটা আপনি আপনার এলাকাতেও পাবেন না। আমি আপনাকে এটা গ্যারান্টি দিই। রাইট ভাই, এখানে খুব সুন্দর একটা ফ্রিজ দেখতে পাচ্ছি, মনে হচ্ছে ফুলগুলা ভাই একদম ফুটে তাজা, কেবল বের হয়ে আসে, মানে ফুটে আছে একদম। দেখেন, মানে আমি বলতেছি দেখে না, আপনি নিজে একটু হাত দিলেই বুঝতে পারবেন একটা আলাদা ফিল। এটা তোশিনের না? হ্যাঁ, এটা তোশিনের, এটা হচ্ছে নরমাল, উপরে হচ্ছে খুব সুন্দর একটা ফ্রিজ। মানে আপনার দোকানে সবচেয়ে সুন্দর কালারফুল যদি কেউ ফ্রিজ চাই, এইটা। আচ্ছা, এটা প্রাইস কত বলেন? মাত্র 31800 টাকা। 31800 টাকা। কত লিটার এটা? 18 সেফটি একটা ফ্রিজ। 18 সেফটি। আচ্ছা, এখানে দেখেন মজার বিষয় হচ্ছে কনকা আপনার 315 লিটার হচ্ছে নেট ভলিউম। আচ্ছা, এখানে তো টাচ স্ক্রিন, একটু টাচ করে দেখেন, বাড়াইতে পারবেন, কমাইতে পারবেন, আপনার লক মোড আছে, আপনি বিভিন্ন ডিজাইনে আপনি করে নিতে পারবেন, মোড চেঞ্জ করে নিতে পারবেন। আচ্ছা, ডিজিটাল ডিসপ্লে দেওয়া আছে, মোড আছে দেখেন, মানে ইকো আছে, মানে ইকো মোড, বিভিন্ন মোড আছে। রাইট, 71% এনার্জি সেভিং, কোনো ভোল্টেজ স্টেবিলাইজার লাগবে না। আচ্ছা, আপনি দেখেন কত বড় নরমাল, অনেক ডিপ, স্পেস, এটা হচ্ছে ডিপ স্পেস। অটো সেন্সর দেওয়া আছে, এটাতে কোনো ফ্রিজে অতিরিক্ত কোনো বরফ হবে না। রাইট, আপনার ওয়ারেন্টি গ্যারান্টি সহ যাবতীয় সবকিছুই পাবেন। আচ্ছা, এটা প্রাইস কত রাখছেন? এটা মাত্র 39600 টাকা। আচ্ছা, 39600 টাকা। আর পাশে তোশিনের আরেকটা ফুল, এটা কি বেলি ফুল নাকি? এটা হচ্ছে অর্কিড, হোয়াইট অর্কিড। আচ্ছা, অর্কিড, অনেক সুন্দর একটা ফ্লাওয়ার দেওয়া আছে।
এটা প্রাইস কত রাখবেন তোশিনের এটা? এটা 30,800 টাকা। আমাদের এখানে হাইকো ফ্রিজ আছে, হাইকো আছে। আচ্ছা দেখেন যারা ডিপ নরমাল বড় চাচ্ছেন, মানে আপনারা কোন ব্র্যান্ডের চাচ্ছেন সব ব্র্যান্ডের কিন্তু ভাইয়ের কাছে ফ্রিজ পাওয়া যাবে। মাশাআল্লাহ ভাই। ওকে, তো এখানে আরো অনেক ফ্রিজ আছে ভাই। আমরা একটু ডিপ ফ্রিজ দেখি, কারণ অনেকে ডিপ ফ্রিজ নিতে চাই, আর কিছু ডিপ ফ্রিজ আমরা দেখি। ওকে, তো আমাদের সামনে এখানে আমাদের কাছে এটা হচ্ছে স্টক লটে, দেখেন অনেক ডেন্ট, স্টক লটের অনেক ডেন্ট আছে আর কি। মাত্র 26,800 টাকা দিব। এটা হচ্ছে 320 লিটার, অনেক বড় স্পেস, অনেক বড়, অনেক বড়। এটা কি ভীষণের প্রোডাক্ট। আচ্ছা ওকে, পাশে আপনি এখানে একটা দেখতে পারবেন। আচ্ছা, এটা হচ্ছে হায়ারের প্রোডাক্ট। আচ্ছা, হায়ারের যারা একটু ছোট নিতে চাচ্ছেন ওকে, তাদের জন্য এই সিস্টেম, স্লাইড সিস্টেম 150 লিটারের, এটা 18,800 টাকা। 18,800 টাকা। ওকে, আর এখানে পাবেন আরেকটা কালার আছে ভীষণের, দুইটা কালার। আচ্ছা, এছাড়া এই মুহূর্তে আমাদের ডিপ শেষের দিকে আরো ডিপ আসবে, আপনি যোগাযোগ রাখবেন আমাদের সাথে প্রতিনিয়ত। আচ্ছা ভাই, আমরা তো অনেক ফ্রিজই দেখে ফেললাম, আর যারা কুরিয়ারে অর্ডার করবে তাদের অর্ডার প্রসেসটা কুরিয়ারে একটু বলে দিবেন। আপনি অর্ডার করতে পারবেন আমাদের এখানে যে নাম্বারটা দেব, এখানে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট আছে, আপনি আমার চাইলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনার পছন্দের যে ফ্রিজটা চয়েস হবে আমি সেটা ভিডিও কলে দেখে নিতে পারবেন। আপনি টোটাল ফ্রিজের দাম যদি 25,000 টাকা হয়, 5,000 টাকা অ্যাডভান্স করবেন, বাকি 20,000 টাকা ফ্রিজ পাওয়ার পর আপনি বুঝে নেবেন। আচ্ছা আচ্ছা ওকে, আর সেই সাথে হচ্ছে ওয়ারেন্টি পলিসিটা আরো একবার বলে দিবেন আপনারা। আমাদের ওয়ারেন্টি পলিসিটি হচ্ছে যেগুলো ব্র্যান্ড নিউ প্রোডাক্ট, কোম্পানির অথরাইজ ওয়ারেন্টি গ্যারান্টি, 12 বছরের গ্যারান্টি, 4 বছরের পার্টস, 5 বছরের ফ্রি হোম সার্ভিস, সব কিছুই পাবেন। আর ডিসকাউন্ট প্রোডাক্টের ক্ষেত্রে 8 ইয়ার্স কম্প্রেসার, 3 মান্থ পার্টস, 7 ডে প্রোডাক্ট রিপ্লেসমেন্ট পাবেন আপনি আমাদের কাছে। আচ্ছা ওকে, ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন। ভিউয়ার্স, আপনারা ইতিমধ্যে দেখেই ফেললেন আরএস এন্টারপ্রাইজের পক্ষ থেকে আজকে রেফ্রিজারেটর নিয়ে একটি ভিডিও। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাদেরকে লাইক করে জানাতে হবে, আর অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টস করবেন। কমেন্টস স্পেশালি আপনাদের জন্য। আজকে আমাদের রিফাত হাসান ভাই যে প্রাইসগুলো আপনাদেরকে অফার করলো, প্রাইসগুলো আপনারা অবশ্যই মার্কেটের সাথে যাচাই করবেন। আপনারা বিভিন্ন ব্র্যান্ড শপে যাবেন, দেন যাচাই করবেন মডেলগুলো দিয়ে। দেন আপনার কাছে যদি মনে হয় যে আজকে প্রাইসগুলো খুবই রিজনেবল ছিল এবং ডিসকাউন্ট মেগা অফার ছিল, অবশ্যই আপনারা ভাইয়ের কাছ থেকে রেফ্রিজারেটরগুলো পারচেস করতে পারবেন। আর সাথে সবচেয়ে আমার যেটা মজা লেগেছে, ওনাদের প্রাইসগুলো 55% পর্যন্ত ডিসকাউন্ট এবং সাথে ফ্রি হোম ডেলিভারি। এটা কিন্তু মিস করা যাবে না। সো সবাইকে আমন্ত্রণ রইল আরএস এন্টারপ্রাইজে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।